ভাল্লাগ সে ভাই ভাল্লাগ সে দাদি রে খুব ভাল্লাগ সে বুইরা এটা কই পাইছে এক টাকা আম ছেড়ে দিছে দাদা এই এক কাম করো কি দাদি রে আমার দিয়া দাও এই দর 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 মানে কইলাম যে একটা ব্যবসা বাণিজ্য করা স্যার আমি উপায় নাই মানে কইছি বুঝছি মানে তুমি কি কইছো আমি বুঝছি বউদের ব্যবসা করাবা এই তো নিজার পাট্টা শুনে এখন আমারে ব্যবসায় নামাই দিবা আরে লকডাউনে অবস্থা তো খারাপ এই ব্যবসা সেই ব্যবসা না যেটা মনে করছিলা সেই দানা আমি কইতেছি কি এই যে গ্রামের ইয়াং পকেটে ফলাফল আছে না তারপর আমি গিয়ে হাজির হম তারপরে কৈশন দিব আমি তো আপনার বউ আপনি যেখান থেকে পারেন লকডাউন টকডাউন আমি কিচ্ছু বুঝি না আপনি আমার আইনা দিবেন আমি রান্নবো বানবো খামো আর ঘুমাবো আমি এটি করতে পারবো না তোমার তুমি খারাপ কিছু করবার কই না খালি একটু ফিটিং দিবা ফিটিং আমি পারতাম না একটু দয়া করে একটু ফিটিং দিবা খালি ফিটিং ফিটিং এর মধ্যে আমি আমার করা ফিটিং দিব এমন টাইট ফিটিং দিব যাতে যাতায় লাগে যাইরে বুঝছা বাস হইছে আর পাম দিতে হইব না রাজি ঠিক আছে একটা শর্ত আছে কি শর্ত শর্তটা হইল এই লকডাউন যতদিন আছে ততদিন লকডাউনের পর আমি আর এটা করতে পারতাম না গেলাম ঠিক আছে তুমি আগে গিয়ে যাও আমি পিছু পিছু আসি দেখছেন বৌদা কেমনে ব্যবসা করতে হয় ফিটিং ব্যবসা যাই কোন মক্কেল জিনিস ফাঁসাইলো দেখছো কে আপনি বা কেমনে কইছিল এতদিন যান তোমারে না দেখতে পাই আমার ভিতরে খালি এমন এমন করতেছে কতদিন পর পাইছি মা কথা দাও আমার তুই আর যাইবা না ক কই যামু আর আপনি কেডা দেখো নাটক করবে না কিন্তু আমার নাটক একদম পছন্দ না আর নাটক কই এটা তো ডাইরেক্ট সিনেমা হইতেছে কি সিনেমা হইছে এ আমার পছন্দ না নাটক আর সিনেমা যাই ক এই গোস্তের দোকান তোমার বউ এটা তুমি অস্বীকার করবা দেখো ভাই কেমন করতেছে এই গোস্তের দোকান কেডা এই আমি কো সন্ধান করে দেখা লাগবো না এই বউরে অস্বীকার করে কই আছিস এতদিন এ মাউ গারবো গারবো গা তোমা আমার বউ নিজের বউর তুই অস্বীকার করতে চাও না এ মাউ গারবো আমার বাপ রে বাপের সাথে আন্দোলন করছি যুদ্ধ করছি কারফিউ জারি করছি বিয়া দেওয়ার জন্য হ্যার পরে একটা মাইয়া আইনা আমার জোটাই দিতে পারে নাই আর হে আইসে আমার কইতেছে আমি তো কেউ স্বামী আর তুই আইসে ফাও দে তুমি কি আমার ভ্যাঙ্গাইতেছো কই হই মানুষ তুমি কি হার বউ হই চাকরি আছে তোমার বউ আর তুমি কইতেছ তোমার বউ না হে মাউ গারবো আমার বউ আমি তো চিনি না আমার কে মাগ গারবো তুই চিনস না ঘর কষ্ট কেমনে হল লগে ভাই শুনেন আমি কই আছি আছে লগে দেখ ঘরে কিন্তু আজকে আমি কই আছি মাউ গারবো কি আছে দেই কই কি এই মাতারে তোমার এতদিন ধরিয়া
তুমি মকে ভালোবাসা বল তো তুমি মোটে বন্ধু জান আমার কথা জানা হ্যাঁ আমি বিয়া করে আইছি ইয়া কুরা এ না আমি বিয়া কইরা কষ্ট হয়ে যে তোমারে যে পাঞ্জাবি না কি কই এটা সিয়া কথা তুমি মেরে কাপ আরে এই গণতন্ত্র শক্তি বউ কইতাছে হের জামাই আর হে কইতাছে হের বউ না এই এই হে কইতাছে আমার বউ আর এই এই জন জন্তু জল হস্তি এ গোস্ত আলা কইতাছে আমি না কি ওরে বিয়া কর তাই এই তো আমক বিয়া শক্তি হ্যাঁ আমি শক্তি আছিলাম খারাপ খারাপ না আমি যে বিয়া শক্তি ছিলেন বিয়েটা কবে হইছে তুই শুনি এ কি জানি যে মুখে সারা মরতে পর্যন্ত যায় না মুই যদি কইতে এই যে বিয়ে করছে কি না করছে ভালো করে বোঝাইতে জানো চলো মোর টাইম লস হইছে এই মাউগা কো 14 ফেব্রুয়ারি মুই মোর জানের সাথে আসিলাম আর হলে জুনে জুনে আমরা গেছিলাম হলো কলকাতা আমার ওই যে নিচে হলো ইয়া টিউমার হইছিল এটা অপারেশন করতে মাউগার পো গোস্তর দোকানে আউলে আজ গেল দিন দা তো গেল হাই রে ই তো পালি এই রনি কি এই এত দুঃখ আমি বাইরে থেকে সব দেখছি হ ওখানে এই সব ছাইরা দিয়া এই টাউটারি বাতপারি ছাইরা দিয়া কামাই করিয়া খাও বুঝছো এই বাজার কই দিন খাইবে সস কি কই কামাই করে খাও কামাই করিয়া খাও আমার কষ্ট তুই ক এই গত খাড়া খা তুই গত খাড়া খা আমি খাড়া খামু না তুই খাড়া খাবি চল দেখান গুজু কি গো কই হইল তোমার তাড়াতাড়ি আহো তাহ কি বানি কই এত দেরি হয় তোমার এই কি ব্যাপার কি কিসে কিসের ব্যাপার মাথা ঘুমটা দাও না কি লাগিয়া কি ওরে মাথায় ঘুমটা দাও না কেন শারীরিক গত পড়ছো খুব সুন্দর করে তা ঘুমটাটা দিতে কি সমস্যাটা কি এই বুড়া এই কি মাথায় ঘুমটা দিমু কেন কিসে মাথায় ঘুমটা দিমু কেন ওরে সুবহানাল্লাহ কারবাটা দাও মাথায় ঘুমটা কিরভানে দেবা এই এলাকায় মোর নাতিপুতির অভাব নাই হ্যাঁ তো এমনে তো তুমি মোর যুবতি বউ বিষয়টা বুঝছো একেবারে আপন বউ হের পানে দেখলে একজনে একটা আবুর সাবুর কথা কইব হন বুইরা আমি যে শাড়ি পরছি এটাই তো সাত জন্মের ভাগ্য বুঝছস আমার তো হন ওয়েস্টার্ন পরার সময় তবু শাড়ি পরছি তোর দিকে ভাববা দেখো এই শেষবারের মতো বইলা দিতেছি অহন ঘুমটা দাও নাইলে কিন্তু মুই একলা যামু তোমারে নিমু না মুই একলা যামু তোমারে নিমু না কইলেই হইলাম পিছে পিছে যামু হ্যাঁ পিছে পিছে যাইবা দেখো ঘুমটা দাও দিম না দেখো বউ আমার লক্ষ্মী বউ তুমি সোনা বউ দিতাম না ঘুমটা চলো তুমি আমার সোনা বউ লক্ষ্মী বউ তোমারে ভালো করে কইতাছি তুমি ঘুমটা দাও দেখো আকি এটা ঘুমটা হইলো দেখি হ্যাঁ এইটা ঘুমটা ঘুমটা রে কই এই যে এইটা দেখো আমি দিয়া দেই আরে সব কিছু তো আমারই দেওয়া লাগে এই যে ঘুমটা দেখছো এখানে তাহলে এমনি দেই না না এক মাইছে খারাপ কইবে না কইবে বলে একটা বুদ্ধ লাগে যাইতাছে চলো তুমি তো আমার শোনা বউ চলো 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 ওরে আমার লক্ষ্মী রে এই তো সুন্দর না খোপা আকি এ দাদু কি পকেটা হ্যাঁ পকেট এই তুই উমে চাউকা না সাই মানে হইলো কি যে এই যে নিয়ে যাইতেছো একটারে ভেটকাইয়া তে মুখটা খোলা না কিছু না পোলা না মাইয়া না কি কিছু বুঝলাম না ওরে এটা তো দাদি ও দাদি মোর আপন বউ আপন বউ হাই তো দাদির দিকে তুই চাউকি লিগা সামু মুই মুই বিয়া করি আনছি যে মুখটা দেয়া যাবে না হাকা তুমি মুখ দেখবা কে মাউগার বউ বিয়ার দাওয়াত দাও নাই আবার বড়ও দেখাইবে না সোবার বিয়া সাফা একদম আউলাইয়া দিমু হালায় মোর দাদা হইছে হাকা কি বিষয়টা কি দাদি এই আমি তোমার হলো লাঠি লাঠি জি বকি এ দেই সব ফক ফকা দাদাও তোমার চুল যেমন সাদা ও দাদি চেহারাটা ওদের সাদা ফকা দাদা ও দাদা ক কি কবি দাদির তো সেই লাগছে তুই তোমার বড় সুন্দর সুন্দর আমার দাদি ওইটা নিতে চাই আদি তুমি হয়ে না বাদি ইঞ্জিন মোবাইল তেল সব বেশি খায় তোমার পুষবে না পুষবে না কে মুই দেখি আনছি না
তোমার যে ইঞ্জি লক্কর চক্কর হয়ে গেছে পুরো নসিমনের মতো ভ্যাট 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 এই আমার লক্ষ্মী বউ সোনা বউ তুমি ঘুমটা দাও ঘুমটা দাও এর পানি কইছি যে তুমি ঘুমটা দিয়ে চলো দেখছো নাতি পুত্রের অভাব নাই মোর ঘুমটা দাও সোনা বউ আমার লক্ষ্মী ঘুমটা দাও তুমিও যেরকম তোমার নাতিরা কত ভালো হইব তাই না হয় আমি তো তোমার কাছে একেবারে মুলার মতো দাদু দিলা না হ্যাঁ হ্যাঁ দিমো হানে দিমো হানে বাইকে যাই হ্যাঁ যাই আরে ও কি সক্তা মারছ রে তোমা দেখলে মনে হয় বুইরার সাথে তোমার কোনো বাচ্চা নাই হয় ওই ডাই ইঞ্জিন ভালো নয় বন্ধু সালাম ওয়ালাইকুম সালাম হে মাউগা হে ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আরে সালাম আছে না সালাম দাদু সে কইছি একটা ভাই আমি বিয়ে করছে এই মায়া না বউ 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 রে বিয়া করছে মায়া রে বিয়া করবো লগে আবার বয়স অনুযায়ী তো মাই হলে যেতে পারে আরে সেই একটা মায়া দিয়ে কাশকি গাইছি আলার মধ্যে চুল সাদা বয়স পুরা শরীর সাদা তাহলে সবাই পাইকে গেছে আমার তো আর কিছু হইলে টইলে না হ্যালো ডালি তোমার লাইগাছে আমি হলো এই যে দুলা পাস্তা তো দুখাল গছ না এই দূরে যা এই যাই যে বলো তুমি শাট আপ এই যে তুমি এই পরের পর দিকে যে তাকাইতে লাগতো মুখে ভালো বাইসিয়া মুখে ভাষায় দিয়া তুমি ওই বুড়া মেলার পরে সি এই যার একটা বস্তু দোকানে যে সামনে খারাপ কিভাবে তো এসে আমারে ভাল লাগে না আমারে ভাল লাগে হ্যাঁ আমি এত টেনশন করে না আমি আসলে বয়স আমার বেশি না বয়স আর বেশি না ওরে কুতকুতির মা গোস্ত গুলা বাইরে গেছে শরীরে কি সমস্যা কি এই যে বুড়ে বেড়ার এই সুন্দরী বউ দেখিয়া তোকে দুজন মাথা গেছে পাগল হইয়া লুচ্চা আমি ওর কাছে উঠছি খাম্বার মতো আমি একটু খাটো অসুবিধা কি খাটো হালার পর তুই থাকবি অটো আর আমি লম্বা সবসময় থাকবি খাম্বা কি রে ভাই প্রেম করতে গেলে প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়েছে কার ধারে যাবো আমি